নিয়মিত পপকর্ন খেলে বাড়তে পারে আপনার আয়ু। আপনি জানেন কি? পপকর্ন খেতে আমরা অনেকেই ভালোবাসি, আর সেই হাতে যদি গরম পপকর্ন হয় তাহলে তো আর কোনো কথাই নেই। যদিও আমরা প্রত্যেকেই কখনো না কখনো শুনেছি যে এসব জাঙ্ক ফুড খাওয়া স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকর এবং এগুলো নাকি বিভিন্নভাবে আমাদের শরীরের যন্ত্রগুলোকে বিকল করে দেয়, কিন্তু তাও সব কথা অমান্য করে আমরা আমাদের মতো পপকর্ন খেয়ে যাই। এবার আমাদের বার্তা সেই সব পপকর্ন প্রেমীদের জন্য। এবার থেকে পপকর্ন যখন খাবেন চেষ্টা করবেন চিজ মেশানো মাইক্রোওয়েভড পপকর্ন না খেয়ে নর্মাল মশলা ছাড়া পপকর্ন খেতে শুরু করুন। এমনকি যারা পপকর্ন কখনোই খাননি বা খান না তাদেরকেও বলবো আজ থেকে আপনার খাদ্য তালিকায় অবশ্যই পপকর্ন রাখুন। দেখবেন এই মশলা ছাড়া পপকর্ন আপনার শরীরকে সুস্থ রাখতে ম্যাজিকের মতো কাজে দিবে। ভাবছেন কিভাবে? পপকর্নের মধ্যে রয়েছে 100% দানা শস্য, যা আপনার শরীরে ফাইবারের যোগান দেয় আর সেই ফাইবার আন্তরিক গোলযোগকে দূরে রাখে। এমনকি যারা কোষ্ঠকাঠিন্য বা গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগছেন তাদের জন্য পপকর্ন অত্যন্ত উপকারী একটি খাদ্য। এছাড়াও পপকর্নের মধ্যে যে ফাইবার থাকে তা আমাদের রক্তের বাড়তি কোলেস্টেরলকে সরিয়ে ফেলতে সাহায্য করে, যা হার্ট অ্যাটাকের মতো মারাত্মক রোগকেও অনেকটা কমিয়ে দিতে সাহায্য করে। তাছাড়াও পপকর্নের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পলিফেনস নামক অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে প্রবেশ করে ক্যান্সারের জীবাণুকে মেরে ফেলতে সাহায্য করে এবং পপকর্নের মধ্যে থাকা অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্টগুলো চুল পড়া, বয়সকালের চামড়ায় ভাঁজ পড়ার মতো সমস্যাগুলোকে রুখতে সাহায্য করে। আর সব থেকে গুরুত্বপূর্ণ হলো এর মধ্যে কোনো রকম ফ্যাটযুক্ত জিনিস না থাকায় এটি কোনোভাবে আপনার ওজন বাড়াতে সাহায্য করবে না, বরং আপনার প্রতিদিনের ডায়েটে পপকর্ন রাখলে সেটা আপনার ওজন কমাতেই সাহায্য করবে। তাই আজই চিপস বা অন্যান্য জাঙ্ক ফুড খাওয়া ছেড়ে দিন আর আপনার খাদ্য তালিকায় যোগ করুন নতুন একটি খাদ্য, পপকর্ন। এতে আপনি সুস্থ এবং ঝরঝরে ভাব অনুভব করবেন এবং বাড়বে আপনার আয়ুকালও।